আমরা আজকে খুব সহজ পদ্ধতিতে খাটে হাইড্রোলিক লাগানো দেখাচ্ছি। একদম সহজ পদ্ধতি। আমরা এটা গোদরেজের হাইড্রোলিক নিয়ে এসেছি 150 কেজি। প্রথমে ঘাড়ির থেকে 1.5 ইঞ্চি গ্যাপ করে পাতিটা লাগাতে হবে। আর উপরে যে ম্যাট্রেসটা থাকবে, ম্যাট্রেসের প্লাইটা, সেই প্লাই যেখানে বসবে সেই লেভেল করে অ্যাঙ্গেলটা লাগাতে হবে। আর অ্যাঙ্গেলটা স্ক্রু দিয়ে ভালোভাবে টাইট করতে হবে। আমরা স্টিলের স্ক্রু এনেছিলাম। স্টিলের স্ক্রু দিয়ে করলে একটু ভালো হয়। অনেকে ব্ল্যাক স্ক্রু দেয়, তবে ব্ল্যাকের থেকে আমার মনে হয় স্টিলটা ভালো বেশি হবে। দুটো একই লেভেলে লাগাতে হবে। এটাও যা গ্যাপ দিতে হবে, এটা দিয়ে একই গ্যাপ। আর সবগুলো স্ক্রু একসাথে লাগিয়ে নিলে ভালো হয়। স্ক্রু যেন খুব টাইট। এবার আমরা উপরের মাচার প্লাইটা বসাবো। বসিয়ে নিচের যে নাটগুলো আছে সেগুলোর চিহ্নগুলো আমাকে করতে হবে। যে নাটের চিহ্নটা হয়ে গেছে, তারপর পাম্পগুলো আমরা লাগিয়ে নিচ্ছি। দুটো পাম্পই একসাথে লাগিয়ে নেব। পাম্পগুলো লাগানো, নাটগুলো ভালো করে টাইট দিয়ে নিতে হবে। তারপর উপর প্লাইটা সেফটি চূড়ান্ত দিয়ে ক্ল্যামের সাথে সেট করতে হবে। আমরা সবগুলো নাট লাগাইনি। প্রথমে 2-3টে করে নাট লাগিয়েছিলাম চেক করার জন্য। তো সেগুলো টাইট দিয়ে দিচ্ছি। সেগুলো টাইট দিতে হবে ভালো করে, নাহলে পাম্পে প্রেশার থাকবে, বেঁকে যেতে পারে। টাইটটা ভালো করে করতে হবে। রেঞ্জ দিয়ে হোক, ডাল রেঞ্জ দিয়ে হোক, ভালো করে টাইট করে নিতে হবে। এবার সহজ হয়ে